আমি আবার আমার চ্যানেলের নতুন করে আবার এসে গেছি। কালকে আমি আপনাদের সামনে কাশির পয়েন্টটা তুলে ধরেছিলাম। কালকে চর্চা হয়েছিল কাশি নিয়ে। এখন ওয়েদারটা আপনারা সবাই দেখছেন যে বর্ষাকাল। বর্ষাকালে তো জ্বর সর্দি কাশি এগুলো তো লেগেই থাকে। সুতরাং কালকে আমি বলেছিলাম যে কাশি, কিন্তু কাশিটা কীভাবে বলেছিলাম, কাশিটা উইথ দ্য হেল্প অফ ম্যাগনেট, ম্যাগনেটের সাহায্যে কীভাবে কাশি দূর করা যায়। এবার কারুর বাড়িতে ম্যাগনেট নাও থাকতে পারে, হ্যাঁ, তাহলে তারা সেক্ষেত্রে কী করতে পারে। হ্যাঁ, ম্যাগনেট ছাড়া আমরা আরেক রকমভাবে আমরা আয়ুর্বেদিক অ্যাকুপ্রেশার অনুযায়ী আমরা কালারের সাহায্যে কাশিকে দূর করে থাকি। কালার কীভাবে? কালারের সাহায্যে না, আয়ুর্বেদিক অ্যাকুপ্রেশার অনুযায়ী আমাদের এই আপার জয়েন্টটা, যে কোনো আঙুলে আপার জয়েন্টটা বায়ু, মিডিল জয়েন্টটা পিত্তা, অ্যান্ড নিচের লোয়ার জয়েন্টটা হচ্ছে কাফো জয়েন্ট। ওকে, তা কাফো জয়েন্ট এই ডান হাতের লিটল ফিঙ্গার মানে লাস্ট ফিঙ্গার, ডান হাতের লাস্ট ফিঙ্গারে আমি ব্লু এবং অরেঞ্জ কালার করে দিতে পারি। ব্লু আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট ব্লু কালার এবং অরেঞ্জ কালার, এই দুটো কালারের সাহায্যে আমরা কাশিকে কমাতে পারি। তা এই দুটো কালারের সাহায্যে এবার যে কোনো একটা কালার আমি প্রথমে লাগাতে পারি, হয় অরেঞ্জটাও লাগাতে পারি, আদারওয়াইজ আমি ব্লুটাও লাগাতে পারি। প্রথমে ব্লু হচ্ছে লাইট ব্লু কালার, এবার আমি অরেঞ্জটাই লাগাচ্ছি। একদম পুরো এনসার্কেল করতে হবে। এই কালারটা দিয়ে এনসার্কেল করতে হবে। এই অরেঞ্জ কালারটা দিয়ে এনসার্কেল করছি। আপনারা দেখুন অরেঞ্জ কালার দিয়ে এনসার্কেল করা হয়েছে। ডান হাতের লিটল ফিঙ্গারের লোয়ার জয়েন্ট দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালার দিয়ে এনসার্কেল করেছি। এই দিকটা দেখুন, অরেঞ্জ কালার দিয়ে এনসার্কেল করেছি। ওকে, এইবার তার ওপরে ব্লু কালার। এবার আপনারা ইচ্ছে করলে আগে ব্লু কালার, লাইট ব্লু কালার, তারপর অরেঞ্জ কালারও দিতে পারেন, অথবা আগে অরেঞ্জ কালার তারপর লাইট ব্লু কালারও দিতে পারেন। এইভাবে করে এর ওপর দিয়ে আমি ব্লু কালার আমি করে দিচ্ছি, লাইট ব্লু কালার। কাশির জন্য মেন দায়ী থাকে লাংস। সুতরাং আয়ুর্বেদিক অ্যাকুপ্রেশার অনুযায়ী এই ডান হাতের লিটল ফিঙ্গারের লোয়ার জয়েন্ট হচ্ছে লাংসের স্থান। তাই এখানে আমি লাংসের জায়গায় আমি অরেঞ্জ কালার এবং লাইট ব্লু কালার করে দিয়েছি। আপনারা ভালো করে দেখুন, ভালো করে দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালার এবং লাইট ব্লু কালার করে দিয়েছি, পুরো এনসার্কেল করে দিয়েছি। ওকে, এইখানটা পুরো এনসার্কেল করে দিয়েছি। আপনারা পুরো ভালোভাবে দেখুন, এটাকে আমি পুরো এনসার্কেল করে দিয়েছি। আগে অরেঞ্জ কালার দিয়েছি, তারপর লাইট ব্লু কালার। এই কালারটা আপনারা করে 4 ঘন্টা অবধি ডান হাতে অ্যাপ্লাই করবেন, এবং মিনিমাম 4 আওয়ার্স অবধি এখানে কোনো জল কিছু লাগাতে পারবেন না। এবং দুবেলা খাওয়ার পর লাগাতে পারেন। খাওয়ার পর 45 মিনিট পরে এই কালার আপনি ইউজ করতে পারেন। এবং এই কালার যখন ইউজ করবেন তার থেকে 4 ঘন্টা অবধি আপনারা এই হাতেতে কোনো রকম জল কিছু লাগাবেন না। সুতরাং দুপুরে খাওয়ার 45 মিনিট পর এবং রাতে খাওয়ার 45 মিনিট পর লাগালে আমার মনে হয় যে বেটার হবে। ওকে, ঠিক আছে। এইটা হচ্ছে ওয়েট কাফের জন্য, মানে শ্লেষ্মাযুক্ত কাফের জন্য এইটা। আর যদি কারো ড্রাই কাফ হয়ে থাকে, শুকনো কাশি যেটা বলে, কোনো রকম শ্লেষ্মা নেই, কিছু না, শুকনো কাশিতে ঠিক এই জায়গাতেই এই ডান হাতের লিটল ফিঙ্গারের লোয়ার জয়েন্টে, অর্থাৎ কাফো জয়েন্টে যেখানে আমি ব্লু এবং অরেঞ্জ কালার লাগিয়েছি, সেখানে ব্লু এবং অরেঞ্জ কালারের পরিবর্তে ব্লু এবং অরেঞ্জ কালার না লাগিয়ে সেখানে ভায়োলেট কালার লাগালে পরে ওই নিয়মেই ভায়োলেট কালার লাগাতে হবে। লাগিয়ে 4 ঘন্টা অবধি কোনো রকম জল লাগানো চলবে না, মিনিমাম 4 আওয়ার্স অবধি জল না লাগিয়ে থাকতে হবে। এবং দুবেলা খাওয়ার 45 মিনিট পরে আপনারা এই কালারটা ইউজ করতে পারেন, তাহলে ড্রাই কাফের পক্ষে খুব ভালো উপকার দেবে। ওকে, এছাড়াও ড্রাই কাফের জন্য আরেকটা খুব ভালো পয়েন্ট আছে, যেটা আমি বলতে পারি। আপনারা দুটো হাতের থাম্বনেইল যেখানটা আছে, এই দুটো হাতের থাম্বনেইল, এই যে বুড়ো আঙুলের যে নখটা আছে, নখের নিচে আপনারা গার্লিক আছে, রসুন
রসুনে 1 কোয়া রসুন দুটো হাতে সার্জিক্যাল পেপার টেপ দিয়ে এই নখের নিচে, এই নখ, এই বুড়ো আঙুলের যে নখটা আছে এই নখের নিচটায় এই জায়গাটায় 1 কোয়া রসুন এই হাতেও আটকে দেবেন, আবার এই হাতেও আটকে দেবেন ফর 3 to 4 আওয়ার্স আটকে দেবেন। এটা আস্তে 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 করে মানে অনবরত যে কাশিটা ড্রাই কাপ, অনবরত যে ড্রাই কাপ হতে থাকে, ওই অনবরত যে ড্রাই কাপ হতে থাকে ওইটাকে কিন্তু কমাতে শুরু করবে। ওকে, এই নিয়ে আজকে আলোচনা হলো। এরপর আবার এর পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলটাকে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে প্রত্যেকের কাছে পৌঁছে যায়, এবং শুধু পৌঁছে যাওয়া নয়, যাতে আপনারা ওইগুলো ইউটিলাইজ করে ভালোভাবে উপকৃত হতে পারেন। এছাড়াও প্রচুর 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 পরিমাণে লাইক করুন এবং শেয়ার করুন, যাতে সবার কাছে ওই ভিডিওগুলো পৌঁছে যায়। ওকে, আজ আসছি, নমস্কার।